ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স। চলো আজকে চিকেন বানাই। পেঁয়াজ আর টমেটো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কয়েকটা নাড়াচাড়া দিয়ে জিরা সোমবার দিয়ে টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, কয়েকটা নাড়াচাড়া দিয়ে দেবো 10 মিনিট ধরে। জিরা আদা লঙ্কা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে কষিয়ে নিতে হবে ঢেকে ঢেকে। 15 মিনিট হয়ে গেছে, চলো ঢাকনাটা তুলে নিই। আমি এর মধ্যে কাঁচা আলু দিয়ে দিয়েছিলাম যাতে একবারে সব হয়ে যায়। এই দেখো দারুণভাবে ফুটছে। চলো আবারও ঢেকে দেওয়া যাক, এভাবেই সেদ্ধ কষানো হয়ে যাবে। এই দেখো জল ছাড়া মাংসের জলে মাংস খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে চলো এর মধ্যে অল্প সানরাইজের মিট মশলার গুঁড়ো দিয়ে দিই, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে চলো এটাকে নামিয়ে নেওয়া যাক। এভাবে তোমরা বাড়িতে করে খেয়ে অল্প সময়ে হয়ে যায়। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।